সো হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গেম খেলতে যাচ্ছি যার নাম হচ্ছে সিম্পল কার ক্র্যাশ। এটা এটা হচ্ছে সম্ভবত বাংলায় বলা হয় গাড়ি গেম। সো এই গেমে গাড়ি ক্র্যাশ করতে হয় এই কিন্তু আজকে আমি দেখাবো যে আমি কত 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 একটা ভালো ড্রাইভার আপনাদের দেখাবো। এখানে 3টা গাড়ি আছে। এটা হচ্ছে পার্ট 1। আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কোন গাড়িটা মানে মানে জানাবেন প্লিজ যে আমি কোন গাড়িটা ইউজ করব। এটা এটা নাকি এটা, এই 3টার মধ্যে কোনটা। সো আজকে আমরা যে গাড়িটা ইউজ করছি সেটা হচ্ছে এটা, এই জিপ গাড়িটা ইউজ করছি। নতুন যুগের দূষণ ফোটালেও যায় না, তাই পিওরিটি। চলেন গাইস এই ভিডিওটা শুরু করি। সো গাইস চলেন, এখন আপনাদের দেখাবো যে আমি কত ভালো ড্রাইভার। এখন চুপ থাকতে হবে, তাহলে কথা শুনে যাবে না। সো চলেন যাই। ভেঙে যায় তাহলে আমাকে চিলি সস খেতে হবে পার্ট 2 এ। সো চলেন যাই। আপনারা
এক্সিট। আরে ভাই গেম থেকে কেন বের হয়ে গেলাম? সরি গাইজ, আমি গেম থেকে বের হয়ে গিয়েছি। দেখি ভিডিও কি চলছে। আচ্ছা, আমি এখন এই গাড়িটা নিব গাইজ, চলেন এই গাড়িটা নেই। এই মানে চলো যাই হোক, দেখি ভিডিও আজকে হবে ভিডিও ভিডিও গাইজ, ভিডিও আজকে হবে 2 মিনিট মাত্র। আর আপনাদের আরেকবার বলে নেই, সেইটা হচ্ছে আমি যদি গাড়ি ভাঙি নেক্সট এপিসোডে আমাকে চিলি সস খেতে হবে, অনেক ঝাল চিলি সস।